প্রচন্ড শীতে যারা গোসল করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি ভালো মানের গিজার। আপনি সহজেই গোসল করতে পারবেন গরম পানি দিয়ে, কিংবা এই গরম পানি আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে ডিএনএসের ওনার রমজান ভাই। তিনি আজকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে গিজারটা দেখাবো এটা হলো আপনার মিয়াকো কোম্পানির একটা গিজার, যেটা ক্যাপাসিটি হবে 25 লিটারের। গিজার সম্পর্কে তো আমরা সবাই জানি, তারপরে জানতে চাচ্ছি যে এটা আসলে কি কি কাজ করে আর কিভাবে করে। এই গিজারটা সুবিধা হলো যে সাবির ভাই, এটা আপনার ওয়াশরুমে রাখতে হবে, এটা ফলসাদের জন্য নয়। ওকে, অনেকে ফলসাদের জন্য চান, ওগুলো আমাদের কাছে আছে, কিন্তু এটা হলো আপনার ওয়াশরুমের জন্য, একবার ওয়াশরুমের ভিতরেই থাকবে। এটার জন্য আপনার এখানে আপনার টেম্পারেচার কমানো বাড়ানোর সিস্টেমটা দেওয়া আছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ এনার্জি সেভিং। হ্যাঁ, এবং মানে দেখেন যে সিরি মালয়েশিয়া লেখাই আছে। আচ্ছা, এটা মালয়েশিয়ান টেকনোলজির একটা মালয়েশিয়ান টেকনোলজি, কিন্তু এটা মালয়েশিয়া না, এটা কিন্তু চায়না থেকে আসে। এটা মেড ইন হবে চায়না। ইনস্টলেশনের বিষয় আছে, এগুলো কি দেওয়া আছে? হ্যাঁ, এটার সাথে আমরা সব দিয়ে দিব, আমি ইনস্টল করবেন এবং ফিটিংস যা আছে সব দিয়ে দিব আমরা এটার ভিতরে। হিটিং পাওয়ার কিংবা পাওয়ার এটা একটু দেখি যে অবশ্যই আপনি যে মিডিয়াম, হাই, লো, হিটিং এটা সব সিস্টেম এটা দেওয়া আছে। আর এটাতে যে তারটা দেখছেন, এই তারটা কিন্তু আপনি দেখেন 3টা ইয়ে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন 3 পট। তার মানে এটা কিন্তু অনেক সেফটি। এখানে কিন্তু একটা ফিউজ দেওয়া আছে, আপনার এই গিজারটা কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ঠিক আছে, ওকে। আর যেটা বললেন এটা এনার্জি সেভিং। অবশ্যই এনার্জি সেভিং। এটা এনার্জি সেভিং হওয়ার কারণে বিদ্যুৎ বিলটা একদম সাশ্রয়ী হবে। জি। ফিটিং যখন করব তখন কি দেখতে এরকমই হবে? জাস্ট লাইক এরকম থাকবে, একদম এরকম থাকবে। এইভাবে আপনার দেয়ালে ফিটিং হয়ে যাবে। গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি আছে কিনা এটা? আমরা মিয়াকো কোম্পানি থেকে সরাসরি আমি বলে দিচ্ছি, আমরা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছি। অনলি ফর কয়েল যেটা থাকবে সেটা কিন্তু আমরা গ্যারান্টি পাচ্ছি। এই কয়েলটা আমরা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব। আর এটা সার্ভিসটা পাবেন সম্পূর্ণ ফ্রি। সার্ভিসটা কত দিনের হবে? সার্ভিসটা 2 বছরের। এখন এটার প্রাইসটা জানতে চাচ্ছি। আর এটার প্রাইস থাকে মাত্র 11,500 টাকা অনলি। এটা হবে 11,500 টাকা। ডেলিভারির ক্ষেত্রে কোনো চার্জ আছে কিনা? অবশ্যই, এটা আপনার ডেলিভারিটা ঢাকার ভিতরে আমরা ফ্রি করে দিচ্ছি, আর ঢাকার বাইরে ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি আমরা। ওকে, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা যে ভিডিওতে বলবো ফ্রি থাকবে সেটাতে অবশ্যই ফ্রি থাকবে, যে ভিডিওতে বলবো ফ্রি নাই সেই ভিডিওতে অবশ্যই ফ্রি থাকবে না। আমরা বলে দিচ্ছি, কিন্তু অনেকে আমাদের কাছে একটা ভিডিও দেখেন, তারা এসে বলেন আপনারা তো ফ্রি বলছেন, সব ভিডিও ফ্রি, কিন্তু সব প্রোডাক্টের সাথে আমরা কিন্তু ফ্রি নাই। আমাদের যেগুলো অফারের প্রাইজের ভিতরে যেগুলো থাকে সেগুলো কিন্তু ফ্রি থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি এই প্রোডাক্ট আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, কিংবা চাইলে সরাসরি শোরুমে সব প্রোডাক্টটি নিতে পারেন। শোরুমের ঠিকানা 21, 22, 23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। এছাড়া ফেসবুক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ডল বাজিয়ে দেবেন।